সুপ্রিয় গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম কুষ্টিয়া জেলা মিরপুর পৌর মঙ্গলবারে হাটে। সাপ্তাহিক এই হাটটি লাগে একদিন মঙ্গলবার। বিভিন্ন গ্রামগঞ্জের থেকে এসে এই হাটে তরতাজা সবজিগুলা এনে বিক্রয় করে। নদীর সাইড দিয়েই এই হাটটি লাগে। দূরত্ব 1 কিলো, তার বেশি হবে তা কম হবে না। দুই সাইড দিয়েই বিক্রেতা বিক্রয় করে, কেনার লোকও অনেক বেশি। 15-16 জেলার লোক এসে এই হাটে কেনা বেচা করে। সব ধরনের মালামাল এই হাটে পাওয়া যায়। দেখতেই পারছেন, অনেক লোক, পা ফেলানোর জায়গা থাকে না এই হাটে। মহিলা পুরুষ সহকারে এই হাটে কেনাকাটা করে। সুন্দর সুন্দর সবজিগুলা এই হাটে পাওয়া যায়। আপনারা যারা কেনার ইচ্ছুক অবশ্যই আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে কিনতে পারবেন। ভিডিওটি দেখানো হচ্ছে আর ফিল্ম টিভির পক্ষ থেকে। ভিডিওটি যদি একটু ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাটটি যেমন মিরপুর উপজেলার মঙ্গলবারে হাটটি লাগে। একটি বৃহত্তম একটি হাট, পুরনো। এই হাটে মালামাল সব ধরনেরই পাওয়া যায়। প্রচুর বড় এই হাটটি। দেখতে হাটটি আসলেও সুন্দর লাগে। সব ধরনের মালামাল সুন্দরভাবে, শান্তশিষ্টভাবে বেচা কেনা হয় এই হাটে। আসবেন, দেখবেন, দেখে শুনে আপনারা কিনতে পারবেন। ভিডিওটি আমি অত তোলার সুযোগ পেলাম না। প্রচুর দোকান এই সাইডের, নিচের সাইড দিয়েও সবজির দোকান আছে। আমি আপনাদের অত দূর নিয়ে গেলাম না, অল্প কিছুক্ষণের ভিডিওটি দেখলাম। যদি একটু ভালো লাগে, আপনাদের সাপোর্টই বড় সাপোর্ট। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। কিছুদিন আগে সবজির দাম অনেক ছিল। তুলনা অনুযায়ী শীত মৌসুম আসলেই এই সবজির দাম অনেক কমে যায়। সব ধরনেরই সবজি চাষিরা আবাদ করে কিছু মাঠের থেকেই বিক্রয় করে ব্যবসায়ীর কাছে, আর কিছু চাষি তরতাজা সবজিগুলো এনে এই হাটে বেচা কেনা করে। আসলেও সুন্দর সুন্দর সবজিগুলো দেখতে খুবই সুন্দর।